মাগো, তুমি জানো আমি একটু একটু করে রোজ তুমি হয়ে যাচ্ছি। এই দেখো না, আমি এখন সব কিছু তোমার মতোই ভুলে যাই। কাঁদতে ভুলে যাই, দুঃখ ভুলে যাই, ভুলে যাই পছন্দের রং কিংবা খাবার। এখন আমার একটা হলেই হলো, এতেই চলে যাই। তুমি শুনে অবাক হবে, কড়াইয়ের গরম তেল হাতে কিংবা মুখে ছিটে উঠলেও আমি এখন আর চিৎকার দিয়ে উঠি না। হাত কেটে রক্ত ঝরলেও পাত্তা দেই না। পেঁয়াজের রসটা চোখে গেলে সারা ঘর মাথায় তুলি না। গরম পাতিলটা খালি হাতেই ধরতে পারি, হাত পুড়ে গেল কিনা বুঝতেই পারি না। জানো, সকাল সকাল এই বিচ্ছিরি অ্যালার্মের শব্দে ঘুম ভাঙলে ভীষণ অসহায় লাগে। তাকিয়ে থাকি ফোনের স্ক্রিনের দিকে বিষণ্ণতায়। মন চায় তোমার ডাকে প্রতিদিন জেগে উঠি। আচ্ছা, এই অসম্ভবকে কিভাবে সম্ভব করতে হয় তোমার কি জানা আছে মা? আমায় বলে দেবে? জানো মা, তুমি যখন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চোখে কাজল দিতে, আমি তখন সব কাজ ফেলে তোমার দিকে তাকিয়ে থাকতাম। এটা যে আমার এত প্রিয়, বলতে ইচ্ছে করতো তোমায়, মা তুমি সব সময় কাজল দাও না কেন? এখন বুঝি তুমি কেন তোমার প্রিয় কাজল দিতে ভুলে যেতে। তুমি আছো বলেই ভুলে যাই অবেলার যাতনা, ঘুম না আসা রাত্রিরের শোক, মাথার ব্যায়াম, অস্থিরতা সব। শুধু তুমি আছো বলেই এখনো বেঁচে আছি মা, এখনো বেঁচে আছি।